বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমার প্রথম পাইলট মোটোব্লগ। এখন পাইলট মোটোব্লগ বলার কারণে অনেকে ভাবতে পারেন যে আমি এই মুহূর্তে এখন প্লেন আনবো এবং প্লেনে উড়ে আমি শপিংয়ে যাব, যেহেতু 2 দিন পরে ঈদ। তো অ্যাকচুয়ালি পাইলট মোটোব্লগের মানে এই না যে আমি প্লেন উড়িয়ে মোটোব্লগ করব। পাইলট মোটোব্লগ মানে হচ্ছে এইটাই আমার প্রথম মোটোব্লগ, যেখানে আমি চেষ্টা করব মোটোব্লগ করার। আর যদি আমি সফল হই, যদি মোটোব্লগ করে আমি ভালো ফিডব্যাক পাই, তাহলে মোটোব্লগ আমি কন্টিনিউ করব। আজকের ঘটনা, অ্যাক্সিডেন্টটা কিভাবে করলাম। ঠিক এই জায়গাটাতে আসার পর বাম সাইডে আসতে থাকে একটি সাইকেল এবং ডান সাইডে আসতে থাকে একটি লোড নেওয়া, প্রচুর পরিমাণে লোড নেওয়া একটি অটোরিকশা, যেখানে ছিল প্লাস্টিকের অনেকগুলো বস্তা রাখা, যে বস্তাগুলো অটোর বর্ডার ছেড়ে, অটোর বডি ছেড়ে বাড়তি 1 হাত বা বাড়তি 12-13 ইঞ্চ মতো বেশি ছিল। আর যখনই আমি এর মাঝ বরাবর 2টা ওভারটেক করতে যাই, ওভারটেক বলতে ক্রস করতে যাই, ঠিক তখনই অটোতে থাকা প্লাস্টিকের বস্তা একটা একটু নেমে গিয়ে আমার ফ্রন্ট হাইড্রোলিক ব্রেক লেভার যে সেখানে এসে লেগে যায়। আর আমি সাথে সাথেই সামনে জাম্প করি এবং পড়ে যাই। তো স্বভাবতই আমি আচমকা কিছু বুঝে ওঠার আগেই মানুষজন এসে আমাকে ধরাধরি করে উঠিয়ে পাশে একটা দোকানে বসায়। আমার মাথায় কাজ করতে থাকে, কি হয়ে গেল, এটা কি হলো? আর এইখানেই আমার এক ক্লাসমেট দোকান করে। তো সে দৌড়ে এসে বলে যে, মামা কি হয়েছে? তো আমি কিছু বলে ওঠার আগে সে আমার শার্টের বোতাম খোলার পর যখনই শার্টটা খুলে ফেলে, দেখি আমার রাইট শোল্ডার, ডান কাঁধে একটা হাড় প্রায় 1.5 ইঞ্চি মতো উঁচু হয়ে আছে। আমি জাস্ট তাকিয়ে দেখি আর আমি শেষ। আমি বুঝতে পারি যে এইখানে সামথিং ইজ গোয়িং রং, এখানে কিছু একটা হয়েছে যেটা হওয়া মোটেই শুভ না। তো তো আমার ক্লাসমেট আরেকটা অটো নিয়ে আমাদের লোকাল একটা হাসপাতালে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর প্রথমে আমাকে ব্যথানাশক ইনজেকশন দেয়, যাতে আমার ব্যথাটা কমে যায় এবং আমি একটু সহ্য করতে পারি। সাথে একটা গ্যাস্ট্রিকের ইনজেকশন দেয়। আমরা সবাই জানি যে গ্যাস্ট্রিকের ইনজেকশন অবভিয়াসলি ব্যথার ইনজেকশনের সাথে দিতেই হয়। তো সেই ইনজেকশন দেওয়ার পরেও কাজ হচ্ছিল না, আমি ব্যথায় প্রচুর পরিমাণ কষ্ট পাচ্ছিলাম। এটা দেখার পর নার্স এসে আমাকে আরও একটা ইনজেকশন দেয়, কিন্তু দুর্ভাগ্য এতই যে আমি ব্যথাটা মোটেও সহ্য করতে পারছিলাম না। তখন ওই হাসপাতাল থেকে আমাকে অন্য একটা হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন, কিন্তু আমি আমার বাসায় তখন পর্যন্ত জানাইনি যে আমি অ্যাক্সিডেন্ট করেছি। তো প্রথমে আমি আমার বোনকে ফোন করি, বোনকে বলি যে আমি সামান্য ব্যথা পেয়েছি, হাসপাতালে যেন সে দ্রুত এসে পড়ে। কারণ যদি আমার বাসায় আমার মা অথবা বাবাকে আমি জানাই যে আমি অ্যাক্সিডেন্ট করেছি, তাহলে তারা প্যানিকড হয়ে যাবে এবং আতঙ্কিত হয়ে ছুটে আসবে। আর সেটা না বলার আরও একটা কারণ হচ্ছে, প্রায় 6 মাস আগে আমার মায়ের পা ভেঙেছিল। আমার মা এখনো পুরোপুরি রিকভার হতে পারেনি। সেই কারণে আমি বাসায় একটু দেরি করে জানাই, আস্তে ধীরে। তারপর আব্বু আসার পর আমাকে নিয়ে যাওয়া হয় গাজীপুর সদর হাসপাতাল। সদর হাসপাতালে যাওয়ার পর ডাক্তার দেখেন। ডাক্তার আমাকে দেখেই জাস্ট ওনার রিয়াকশনটা ছিল এরকম, ও বিউটি বান গেছে, ব্যাপার না। তো অ্যাকচুয়ালি তখন এক্স-রেতে ধরা পড়ে হচ্ছে আমার ক্লাভিক্যাল বোন যেটা, এটা ভেঙে গেছে। তো এই আমার বাইক রাইডের প্রথম অ্যাক্সিডেন্ট। আপনাদের কাছে দোয়া চাইবো যেন আমি আর কখনো এমন এর যে ছোট এর যে বড় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যেন আর না করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ছিল আমার প্রথম পাইলট মোটো ব্লগ, সেই সাথে আমার প্রথম অ্যাক্সিডেন্ট এর কিছু স্মরণীয় ঘটনা। হয়তো আপনাদের অনেকে ভালো লেগেছে, অনেকে ভালো লাগেনি। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের পরবর্তীতে আরও সুন্দর মোটো ব্লগ এবং ইনফরমেটিভ মোটো ব্লগ উপহার দিতে পারি। পাশে থাকবেন, ইনশাআল্লাহ কোনো একদিন আপনাদের প্রিয় মানুষ হব।
প্রিয় মানুষ হওয়ার চেষ্টা করতেছি। সে পর্যন্ত ভালো থাকবেন। টিল দেন, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এনজয় দ্য রাইড অ্যান্ড রাইড সেফ, বি সেফ।